এই ছোট্ট বিড়াল ছানাটির মা চলে যাওয়ার পর সে অনাথ হয়ে গিয়েছিল। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো যাতে কোনো মানুষ তাকে দত্তক নেয়। এর মধ্যে একটি মেয়ে তার কষ্ট দেখে বাড়িতে নিয়ে আসে, কিন্তু মালিকের ঘরে তার একটা পোষ্য কুকুর ছিল। তাই ভয় পাচ্ছিল, দুজনে মিলে ঝামেলানা শুরু করে দেয়। কিন্তু তার উল্টো হলো, দুজনে মিলে একসাথে খাবার খেত, একসাথে ঘুমাতে যেত। তাদের মধ্যে একটা সুন্দর জড়ি হয়েছিল। বিড়ালটাও তার মায়ের অভাব একটুও বুঝতে পারেনি। কুকুর আর বিড়ালের বন্ধুত্বের সম্পর্ক এভাবেই কেটে যাচ্ছিল, কিন্তু এর পরেও কেউ লাইক করেনি।